হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আমি মধুমিতা, মধু অ্যান্ড বিজের শুভ জন্মাষ্টমীর পর্বে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, সকলে হয়তো জানো যে আমার বাড়িতে ছোট্ট একটা গোপাল আছে। সেই গোপালের প্রতি বছর জন্মাষ্টমী অনুষ্ঠান আমি পালন করে থাকি। তো এবছরও আমি জন্মাষ্টমী অনুষ্ঠান পালন করব। তো শুধু একা একা জন্মাষ্টমী অনুষ্ঠান পালন করব আর তোমাদের দেখাবো না, সেটা তো একদমই হতে পারে না বন্ধুরা। তো সেই জন্য আজকের জন্মাষ্টমী অনুষ্ঠানের প্রতিটা স্টেপ আমি তোমাদের দেখাবো। কিভাবে আমি ভোগ রান্না করলাম, কিভাবে আমি গুছালাম, কিভাবে আমি গোপালকে স্নান করালাম, পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, একে একে তোমাদের সবটা আমি দেখাই। প্রথমে আমি দুধটা দিয়ে দিলাম। এইদিকে পায়েস কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে মা লুচি ভাজার জন্য ময়দা নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, এখানে আমার পায়েস, এখানে খিচুড়ি, গোপালের ভোগের খিচুড়ি, এখানে লুচি, আর এখানে গোপালের সুজি। তো একেবারে রেডি হয়ে গেছে, আর কিছু বাকি আছে ভাজা ভাজি। তো আর কিছু ভাজা ভাজি করে নেব, তারপরে সন্ধ্যাবেলায় গোপালের পুজো দেব। এবার একে একে আমি এই ভাজাগুলো সব ভেজে নেব। গোপালের আমার সমস্ত ভোগ, ভাজা, পাঁচ রকম ভাজা, পায়েস, সুজি, লুচি, বড়া, নাড়ু সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার গোপালকে দুধ, গঙ্গা জল, তুলসী পাতা, ঘি, মধু মাখিয়ে স্নান। এই দেখো আমার লাড্ডু গোপাল। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। দেখো আমার গোপালকে সাজানো হয়ে গেছে। গোপাল কানের পরেছে, মালা পরেছে, হাতে ব্রেসলেট পরেছে, পাগড়ি পরেছে, আমার হাতে বাঁশি নিয়ে চুপচাপ বসিয়ে দিয়েছে। ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। আর তো পাবি না, ওর ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না। দইয়ের হাঁডি ভেঙে ফেলে খেলুক এখন নীলমণি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী।
দই মেখে তাকিয়ে আছে কিভাবে কিছু যেন জানে না সে শান্ত সে কত স্বভাবে শান্ত সে কত স্বভাবে ও যশোদা মা ও যশোদা মা ওই দুষ্টুটাকে সাজা দিয়ে লুকিয়ে কাঁদিস না লুকিয়ে কাঁদিস না ওই দুষ্টুটাকে সাজা দিয়ে লুকিয়ে কাঁদিস না করবি কি রে মা বলে সে ডাকে যদি এখনি গোপালকে দড়ি বেঁধে রাখিস নে ছেড়ে দে মা জননী মাখন চুরি করুক গোপাল মাখন চুরি করুক গোপাল চুরি করে খাক ননী গোপালকে দড়ি বেঁধে রাখিস নে ছেড়ে দে মা জননী ছেড়ে দে মা জননী কর্মশূন্য ক্ষণকাল কেহ নাহি হয় প্রাকৃতিক গুণে সবে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি হে নাথ নারায়ণ বাসুদেবা পিত মাতু স্বামী সখাগারে পিত মাতু স্বামী সখামারে হে নাথ নারায়ণ বাসুদেবা শ্রীকৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে ডিয়ার গোপাল হ্যাপি বার্থডে টু ইউ আরে খাও তুমি এবার খাও গোপালের মুখ ঢেকে দিবি না